ওম শ্রী সাইনাথ স্তবন মঞ্জুরি পার্ট 1। শ্রী গণেশায় নমঃ। হে সর্বাধার ময়ূরেশ্বর সর্বসাক্ষী গৌরী কুমার রক্ষা করো। হে শ্রী গণপতি, তুমি সকল গণের আদিদেব, তাই লোকে বলে তোমায় গণেশ। তোমায় মানে সর্বশাস্ত্র মঙ্গলরূপী ভালো চন্দ্র শারদে বাকি বাঘ বিলাসিনী, তুমি শব্দ সৃষ্টির স্বামিনী। তোমার অস্তিত্ব এই বিশেষ কারণ, যার দ্বারা হয় সর্বকর্ম সম্পাদন। সকল গ্রন্থাগারের তুমি ইষ্টদেবী, সর্বথা এই দেশের আভূষণ তুমি। তোমার সর্বব্যাপক অগাধ সত্তা, করি তোমায় প্রণাম হে জগদম্বা। হে পূর্ণ ব্রহ্ম সন্তের প্রিয়, হে সুগুণ রূপ শ্রী পণ্ঢরী, কৃপার সাগর পরম সদয়, হে পাণ্ডুরঙ্গ হে নরহরি। তুমি বিশ্বের সূত্রধার, ব্যাপ্ত তুমি জগৎসার। শাস্ত্র সকল করে যে শুধু তোমারই স্বরূপ চিন্তন বিচার। যারা শুধু পুঁথির জ্ঞানী, দাও না ধরা তাদের তুমি চক্রপাণি। সেই সকল মূর্খ লোক বাজায় শুধু শব্দের ঢোল, জানে তোমায় শুধু যে সাধু সন্ত, অন্যরা তো হয় কেবলই বিভ্রান্ত। করি তোমায় নমন অনন্ত, শ্রদ্ধাস সাষ্টাঙ্গ। হে পঞ্চতুণ্ড শিবশঙ্কর, হে নরমুণ্ড মালাধারী, হে নীলকণ্ঠ দিগম্বর। ওঙ্কার রূপী পশুপতি, তোমার নাম থাকে যার মুখে, দৈন আর অবিলম্বে কাটে। এমনই যে হে ধৈর্যটি, মহিমা তোমার নামের সত্যি। চরণ বন্দনা করে যে তোমার এই ত্রস্ত শুরু করেছি এবার, এই কার্য করতে সমপূরণ হও সহযোগী হে নীলকণ্ঠ। এরপর করি বন্দনা অত্রিপুত্রের কুলদেবী ইন্দিরার চরণের, শ্রী তুকারামাদি মল সকল সন্তগণের, তেমনি সকল ভক্তবৃন্দের। জয় হোক জয় হোক শ্রী সাইনাথ, পতিত পাবন কৃপাবন্ত। চরণে তোমার নত করি শির, করগ ভয় এবার আমায়। পূর্ণ ব্রহ্ম তুমি সুখের ধাম, বিষ্ণু তুমি নরোত্তম, মা উমা যার অর্ধাঙ্গিনী। কামদেব শত্রু সেই শিব তুমি, দেহধারী তুমি পরমেশ্বর। জ্ঞান আকাশে তুমি দিবাকর, দয়ার সাগর তুমি, ভবরোগের ঔষধি। দিনহীনের তুমি চিন্তামণি, তুমি ভক্তদের তাদের গঙ্গা নদী। ভবসাগর পার করার তুমি তরণী, জ্ঞানের একমাত্র আশ্রয় তুমি। এই জগতের আদি কারণ, শুদ্ধ চৈতন্য নির্গুণ নির্মল। সে যে তুমি হে দয়াঘন, তোমারই লীলা এই বিশ্ব ব্রহ্মাণ্ড। তুমি অজন্মা, না পারে ছুঁতে মৃত্যু তোমায়। এ চরম সত্যটি গভীর চিন্তন বিচারে জেনেছি। জন্ম ও মৃত্যু, সে যে অজ্ঞান মূলত, এই দুই হতে অলিপ্ত তুমি। হে মহারাজ, জানি যে নিশ্চিতি, ঝরনা রূপে জল দেখা দিলে তাকেই কি তার উদ্ভব স্থল বলে? সে তো সদাই ছিল কানায় কানায় ভরা, ফুটল শুধু পৃথিবীর বুক চিরে। যেমন গর্তে জল ভরে উঠে, তার নাম সেই মতো পড়ে। ঝর্ণা নাম তখনই হয়, জল না হলে গর্তই বলা হয়। ভরুক বা শুকুক, জলের তাতে পড়ে না পার্থক্য, কারণ সে দেয় না গর্তকে কোনরূপ গুরুত্ব। গর্তের তো শুধু এক দম্ভ, জীবন দায়িনী জলে হয় পরিপূর্ণ। সেই জল যায় যখন ফুরিয়ে, দীনদশা হয় তার অত্যন্ত। মানব দেহ যেন ঠিক সেই খালি গর্ত, নির্মল জল যার শুধু চৈতন্য। যদিও অসংখ্য আছে এমন গর্ত, তবুও পৃথক নয় চৈতন্য ভিন্ন। তাই তো বলি তোমায় অজন্মা অনাদি হে দয়াঘন। অজ্ঞানের পর্বত কর ধ্বংস, হয়ে এক ভয়ঙ্কর বজ্র। আজ অবধি এমন জন এসেছে বহু এই ধরার উপর, বর্তমানেও আছে অনেকে, আসবে বহু ভবিষ্যতে।
প্রাণী প্রত্যেকটি এমনি গর্ত পেয়ে পৃথক রূপ ও নাম বাহ্য, এইভাবেই জগতে হয় প্রত্যেকে শনাক্ত। তাই সেই চৈতন্যকে পৃথক ভাবা উচিত নয় আমি তুমির ভেদ করা, কারণ যেখানে নয় সম্ভব দ্বৈত, সেই তো নিশ্চিত শুদ্ধ চৈতন্য, এবং একমাত্র সেই চৈতন্যই রয়েছে হয়ে ব্যপ্ত সমগ্র জগতে। তাই আমি তুমির এই ভেদ সম্ভব কি করে হতে পারে? মেঘ গর্ভের জল একই তো সর্বস্থানে, একবার কিন্তু ভূতলে নামলে নামের ভেদ হয়ে পড়ে। যে পড়ে গোদাবরীর পাত্রে ডাকা হয় তাকে গোদাবরী নামে, যে জল পড়ে গভীর কুয়ায় যোগ্যতা তার তেমন না হয়। সন্তরূপ হলো গোদাবরী আর তার জল হলে তুমি, আমরা হলাম ডবা কুয়া আর হ্রদ। তোমার আর আমাদের এই হলো ভেদ, করতে উদ্ধার নিজেদের জীবন, উচিত নেওয়া তোমার শরণ, হাত জুড়ে সদা করি সমর্পণ। পবিত্রতার ঠাঁই তুমি এই তার কারণ, পাত্রের মূলে পবিত্রতা এমনই গোদাবরীর জল সর্বথা। যদি ভাবো জলই কেবল, তাহলে তো সে একই সর্বস্তর। গোদাবরী সেই পাত্র মানা হয় যাকে প্রকৃত পবিত্র। দেখো সেই ভূমির গুণাবলী বর্ণনা করে তার পবিত্রতারই। মেঘ গর্ভের সেই জলকে যে ভূভাগ প্রভাবিত না করে, সেই ভূমি বিশেষটিকে গোদা বলে শাস্ত্রবেতাজন ডাকে। অন্যত্র সেই জল পড়লে সেই স্থানের গুণ অর্জন করে দূষিত নন্ত তিক্ত হলো, মূলত মিষ্টি স্বাদ হলেও তেমনি তুমি হে গুরুবর, নাই যার ষড়রিপু দুর্গন্ধ। সেই পরম পবিত্র মূর্তিকে সবাদেই এই নাম সন্ত। সেই গোদাবরী সন্ত চূড়ামণি সর্বগুণে ধনী, সকল প্রাণীদের মধ্যে জানি মহত্ব পরম তোমার শ্রেষ্ঠতম তুমি। জগতের আদি হতে সমানে বয়ে চলেছে গোদাবরী, হয়ে পরিপূর্ণ ভরা থাকে, অবাধ হয়নি আজ অবধি। নদী গর্ভই শুধু তেমনি আছে বয়ে, জল তো বয়ে যায় সাগরে গর্ভের, কিন্তু সেই পবিত্রতা রয়েছে চিরস্থায়ী আজ অবধি। প্রতি বছর পুরানো যায় নতুন বাড়ি, বয়ে আসে নদী গর্ভের ভিতরই, এটাই যে নিয়ম সে তো জানো তুমি। শত বৎসরের যেন এক বছরের মতো, সেই শতকের সাধুগণ যেন বয়ে চলা জলের মতন, ঢেউগুলি যায় বিভিন্ন মহাত্মার জন। সন্তরূপী এই গোদাবরীতে প্রথম কয়েক শতাব্দীতে এসেছিল বন্যা নিশ্চয়, সনত সনক সনন্দরূপে। নারদ তুম্বর আসেন তারপর, ধ্রুব প্রহ্লাদ বলিনি পরবর, সবরী অঙ্গদ ও হনুমান, বিদুর আর গোপাগোপীগণ। এমন অনেক আজ অবধি শতাব্দীতে প্রত্যেকটিতেই বন্যা এসেছে বারে বারে, বর্ণনা করতে যা অক্ষম আমি। এই বর্তমান শতাব্দীতে সন্তরূপী গোদাবরীর তীরে তুমি এসেছ প্লাবন হয়ে। হে সাইনাথ নিঃসন্দেহে, তাই তোমার দিব্য চরণে বন্দনা করি আমি। হে মহারাজ, আমার দুর্গুণগুলি দেখো না কো একেবারেই দিনহীন অজ্ঞানী আমি, পাপীদের মধ্যে মস্ত পাপী, কুলের কলঙ্ক দোষে ভরা, তবু পরিত্যাগ আমায় করো না। ওং সাইরাম।